সো ফাইনালি গাইস মোটো ব্লগের সেটআপ রেডি হয়ে গেল, যদিও গ্লাসটা নামায়া একটু রাখতে হবে, কারণ হয়েছে যে বাতাসও প্যারা খাওয়া লাগবে আজকে। আর অনেকদিন পরে মোটো ব্লগ ইউটিউবে গাইস। ও মাই গড, আই এম মোটো ব্লগার। এই মোটো ব্লগারকে ফলো করো, মজা লাগতেছে। অনেকদিন পরে ব্লগ করতেছি উইথ V4। অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ব্লগ আসে না কেন, ব্লগ আসে না কেন, ব্লগ আসে না কেন। ইয়েস, তোমাদের চাচুর ব্লগ এসে পড়লো। তো যারা ভিডিওটা ফার্স্ট দেখতেছো এখনই একটা লাইক বাটন, একটা লাইক চাই, লাইক করে দাও আর কমেন্ট করে বলো অনেক ব্লগ করেন চাচু, অনেক ব্লগ করেন। কাগজপত্র বাইকের যদিও আমার ওই ছোট ব্যাগে আছে, ওয়েদার থেকে ব্যাগটা আমাকে গিফট করছিল। কয়েকদিন পরে আমার নামের জ্যাকেট আসতেছে, ভালো লাগতেছে, এটাই ফিল। আর আজকে একটু সাউন্ডে প্যারা হইতে পারে, কারণ বাইকের স্পিড যখন 80-100 থাকবে তখন হয়তো সাউন্ডে বাতাস ঢুকবে, তো দ্যাটস ওয়াই প্যারা খাইতে হবে। বাট দেখি নেক্সট ব্লগগুলোতে ঠিক করে ফেলবো। আর এখন থেকে ব্লগ করার চেষ্টা করবো রেগুলার, কেউ টেনশন নেবেন না। সিনেম্যাটিক হবে ভিডিওতে, মানে এই ক্যামেরাতে জানে আর নিব। আজকে ওয়েদার চেক করছিলাম, দেখছিলাম যে বৃষ্টি হবে, বাট এখানে তো সূর্য উঠতেছে। আর সূর্য যদি উঠে তাহলে তো 35 ডিগ্রি সেলসিয়াস ঢাকা শহরে থাকবেই, আর একটু বেশিও হতে পারে, নট শিওর। তো ওরা সবাই তেল নেক, আর আমার ট্যাঙ্কি ফুল, অলওয়েজ রেডি থাকি সবসময় কোনো না কোনো ট্যুরে যাওয়ার আগে আমি। অ্যান্ড মহিলা মনে করতেছে ও পাগলামি করতেছে কেন, শিট, ওইটার পিছনে যাওয়াই যাবে না, ওরা গেলে আমি তারপর যাবো। সব এলাকাতে বাজি আমার নামটা তো দেখ, সবাই ভালো কইরা চিনে। চলাফেরা লাইফস্টাইল আমার উড়া দুরা চলে, কেউ থামাবার তো নাই, উপরওয়ালা না চাইলে নাই কোনো চিন্তা, জাদু করি ভাবনা, প্যারা নিলে প্যারা হইব, তাই তো প্যারা নেই না। জীবন যুদ্ধ কইরা চলি ক্যারিয়ার নইয়া বিজি, তোর যেটাই স্বপ্ন ওইটাই আমার লাগে ইজি। উঠতে উঠতে মনে করেন যে চলে আসলাম ফার্স্ট টোল প্লাজাতে। এন্ড 4টা বাইকের যদি একসাথে টাকা, হ্যাঁ তুই দিয়া দে মামা, তুই দিয়া দে, তুই অনেক বড় লোক, আল্লাহ তোরে অনেক দিব, তুই দিয়া দে। কি আছে ভাই, ভালো আছেন? যাবো, ঠিক আছে। সাগর এভাবেই পাম্পট্টি মেয়েরা গ্যাস নিতে হবে, নাইলে তো কোনো আদারওয়াইজ ওয়েই নাই। অ্যান্ড তোমাদের চাচ্চু আজকে যেহেতু পদ্মা সেতুতে ফার্স্ট টাইম বাইক রাইড করতেছে, এইটা তো স্পেশাল ভ্লগ দেওয়া তো মানে মাস্ট, তাই না? কারণ এই বাইকের মোটো ভ্লগ অনেকেই চাইছে, অনেকেই আমার রাস্তায় দেখতে চাইছে বাইক নিয়ে। আমি হয়তো বাইক নিয়ে যাই না, বাট একটা সত্যি কথা বলবো, জানো কি গাইস, ঘটনা হয়েছে আমি ঠিক রাতে 3টা বাজে ভাঙ্গা থেকেই আসছি। আমি রাত্রেবেলা গাড়ি নিয়ে গেছিলাম, ওখানে চাপ পোলাও খাইছি, পোলাও দিয়ে গরুর মাংস সাথে একটু ডিম খাইয়ে আসছি ভাঙ্গার মোড় থেকে। অ্যান্ড মাত্রই দেখলাম 1700 কিলোমিটার হয়ে গেছে আমার V4। অ্যান্ড আমার পাশে আছে ফেজার, যার ঘুম ঘুম চোখ। অ্যান্ড ওই পাশ থেকে অনেক রাইডার দেশের বাড়ি থেকে ফিরতেছে ঢাকায়, কারণ আজকে স্যাটারডে ব্লগ, রবিবার, কালকে থেকে মনে করেন যে সব অফিস টফিস শুরু। তো এইটাই, ডেস্টিনেশন কই এটা আমি জানি না, বাট আজকেই ব্যাক করব, কারণ কোনো কাপড় চোপড় তো নেই, দ্যাটস ওয়াই। তো আপনাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর এই কয়দিনে আমার লাইফে অনেক ঘটে যাওয়া কাহিনী শুনতে হবে। এই যে মাত্র মাথাটা উঠাইলাম আর বাতাসের একটা সাউন্ড আসলো, দ্যাটস ওয়াই আমাকে একটু জোরে কথা বলতে হবে। আর আমি কেন খালি দ্যাটস ওয়াই করি, আই ডোন্ট নো, কজ আই লাভ ইউ গাইজ। আমার ভাই ব্রাদার রেডি, আমি চিল কইরা বেড়াই, এটা কারেন্ট অনেক বেশি, পুরো রাইতে শহর ঘুরি, দেখলে সোয়াগের বাহাদুরি, পুরো বাংলায় টহলদারি। মাঝ পথে একটা ব্রেক দিয়ে দিলাম, আসলে এটা 2 নাম্বার টোল। এই টোল দেওয়ার আগে ও আদিল আমার স্টোরি নিতেছে, থ্যাংক ইউ সো মাচ। তো আমি যেহেতু ফার্স্ট টাইম ব্লগ করতেছি পদ্মা সেতুতে, তো আপনাদের সবাইকে একটা কথা বলতে চাই, যেই নিয়মটা দিছে যে 60 স্পিড আমরা সবাই মেনটেন করব, তার আগে অলরেডি আমি ওদেরকে ব্রিফ দিয়ে দিছি, 60 চালাইস, পিছে চালাইস, কেউ ওভারটেক করিস না, রিকোয়েস্ট। কারণ এটা যেহেতু একবার ওপেন হয়েছে, এটা যাতে অল টাইম ওপেন থাকে আর আমাদের যাতে সুবিধা হয়। কারণ লাস্ট টাইম আমরা যখন এসএস মারি তখন যে পিকআপে করে হুন্ডানো লাগছে, অ্যান্ড কাইতে পইরাও যেতে নিয়েছিলাম, বিশাল বড় কাহিনী যেগুলো ভ্লগে বলি নাই, বাট অনেক কাহিনী হয়েছে। তুই এটা কি ফটোশুট হচ্ছে? ও রে মামা, আমার সেম একটা ছবি তুলে দিস তুই জায়গায়। আর এই রাস্তায় তো আমি একবার G6 দিয়ে বেশি না, কত উঠেছি, 55 না 56, 156। যদিও V4 এর ব্রেকিং শেষ, ব্রেকিং ডান, দ্যাটস ওয়াই এটা বেশি না, 152 টপ। ভাল লাগছে, মজা পাইছি।
আদিল বাইক ওয়াশের পরে চেনটা ভালো করে সে ধোয় নাই, বুঝছস? নাইলে চেনটা আরো চকচক করতো। আমার বাইকের চেন যাতে আমার চেহারার মতো চকচক করে, ওটা আবার ওয়াশ করতে হবে। সো লেটস গো। আচ্ছা টাকা দিয়ে রাখি তোর কাছে কিছু, নাহলে তো কট খেয়ে যাবে আবার। একটা ব্যাপার ভাল লাগে কি, সবগুলা টোল বক্সের পোলাপান আমারে চিনে, আমার ভাল লাগে এটা। ইয়াস আই এম কামিং, খালি আপনি আমারে চিনেন না। ও সরি, আমারও নয়, আঙ্কেলটা কইতাছিল। আমি তো সাগরের জন্য ওয়েট করতেছিলাম, কারণ সাগরের পিছনে আদিল বসে আছে আর টাকাগুলো দিচ্ছে। আমি আমার টাকা দিয়ে দিছি। মানিব্যাগ, এই বাইক চালানোর টাইমে মানিব্যাগ খুইলা টাকা বের করে খুবই ব্যাডবাস একটা প্যারা লাগে আমার কাছে। যদিও এখানে যে ছোট একটা পকেট দিত, এভাবে টলতে যেত না, তাহলে অ্যামেজিং হইতো গাইজ। ওরে মামা, ওরে মামা, উড়ি উড়ি দে, ভাগা মুরগি ভাগা, ভাগা মুরগি ভাগা। আমি বাইকে উঠলে কত রঙের কথা কই আর কত নাচানাচি করি, এটা আমি ছাড়া কেউই জানে না। দ্যাটস ওয়াই আমার ভিডিওগুলো দেখার পর আম্মু আমারে কয়, বাপ তুই বাইক চালাইস না, যাই কর। আই লাভ বাইকস। আমার জানেন এখনো মন চায় মাঝে মাঝে আমি আরেকটা বাইক কিনি। আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখি আরেকটা বাইক কিনি, মানে নতুন একটা বিয়ে করছি, নতুন একটা বউ নিয়ে এসছি বাসায়। স্বপ্নে শুধু কেন এগুলো আসে আই ডোন্ট নো, বাট আই লাভ বাইকস। ইনশাল্লাহ সিভিআরটার একদিন বেচছিলাম, সিভিআরটারও একদিন এমনি এমনি চিকিং করে নিয়ে এসে পড়বো। বাট লাইফে অনেক কিছু ঘটে গেছে এই কয়দিন, অনেক লস। এ বেটা কোন পোটলা মারলো মামা, পোটলা মারছে বাসের থেকে ফাল্গুনি। তো অনেক কিছু ঘটে গেছে, বিশাল লস খাইছি, বিশাল প্রফিট করছি, বহুত কিছু, মানে ইনসিডেন্টের শেষ নাই। যদিও আমি ব্লগে শেয়ার করে নাই, আগে অনেক কিছু শেয়ার করতাম। গাইজ একটু দাঁড়ান, আমি একটা ভিডিও বানাই। হ্যাঁ